কেমন আছেন সবাই? আই হোপ সবাই ভালো আছেন আর আমাদের ভিডিও দেখতেছেন। আর আমরা চলে এসেছি ফাইনালি ব্রিজে ভিডিও বানানোর জন্য। আর আপনারা আমাদের ভিডিও দেখবেন আর ফুল দেখবেন। আর আজকে আমরা ফান করবো সবার সাথে। সো লেটস হ্যাভ আ ফান উইথ এভরিওয়ান। ফাইনালি আসছি ব্রিজের উপর। আর অনেক রোদ দেখতে পাইতেছেন, আমি তাকাইতে পারতেছি না ঠিকভাবে। তারপরও আমি ভিডিও বানাইতে চলে আসছি আপনাদের জন্য, জাস্ট আপনাদের খুশি দেওয়ার জন্য, বিনোদন দেওয়ার জন্য। বাট বিনোদন দেওয়ার মতো কিছু নেই, কারণ এই গ্রামের মানুষ তো যদি ভিডিও বানাই তো তারা কী ভাববে না ভাববে, সেজন্য ভিডিও বানাইতে অনেক সমস্যা হয়। বাট তবুও ট্রাই করলাম ভিডিও বানানোর আর আপনাদেরকে দেখানোর জন্য। ফান করবো ব্রিজে এসে, বাট ব্রিজে ফান করার মতো কেউ নাই, এই ফান করতে পারলাম না, সেজন্য আই এম এক্সট্রিমলি সরি। বাট নেক্সট টাইমে অবশ্যই ফান করব, যেগুলো আপনাদের অবশ্যই ভালো লাগবে। আর ফান করার মতো মানুষই নাই, কাকে নিয়ে ফান করবো ভাই? এখানে যাকে নিয়ে ফান করতে গেছি, দু চারটা শ্যুট করছি, বাট এরা ফানই বুঝে না ভাই, তাই ফান করতে পারলাম না, সেজন্য সরি, অবভিয়াসলি সরি। ফানে ভিডিও বললাম বাট ফান করতে পারলাম না মানুষের সাথে, গ্রামের মানুষ এরা ফানই বুঝে না ভাই, ইউটিউবে বুঝে না। సుబ్బులతోన కిలకమాకే సంటు బుడ్డి ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তো এখনই সাবস্ক্রাইব করে দেন, আর আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দেন। আর আমাদের আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে আর নেক্সট কোনো একটা জায়গাতে। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন আর নিজের খেয়াল রাখবেন আর নিজের ফ্যামিলির খেয়াল রাখবেন।